বন্ধু দুজন শুধু দুজনে জীবনের সুখ দুঃখ শোনা বলো দুজন আমি মঙ্গ তুমি দি আমি মঙ্গ তুমি দি জ্বালিয়ে যাব জ্বালিয়ে যাব কিনা ঝড় যতই ঝঞ্ঝা তুফান তবু মারা গেলে যাব মিলনের গান সত্যি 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 আসো কিনা ঝড় যতই ঝঞ্ঝা তুফান তবু মারা গেলে যাব মিলনের গান এই গান হবে না কোনো দিন হাজার রকমের না জানি কোন জনমের অপরাধে তুমি আমায় এত বড় সাজা দিলে সকল নারীর একটি করে সন্তান সন্ততি আছে বলি হাসি মাগো কাদা বলি কাদি জয় মা ভবানী বিজয় একটি বার কৃপা করো একটি বার কৃপা করো
সর্বরূপিণী স্বামী স্বর্গে হব এবং পূর্বের জননী। আর বিলম্ব নই, এই মাত্র দাসীকে রেখে দিয়ে ছুটে যাব সেই সরোবরের তীরে। কোথায় দাসী? ও দাসী, তুমি আমার সঙ্গে যাবে। সরোবর? হ্যাঁ। আমার বরটার নাই, ওগুলা যেতে করতে পারবো না। কি? আমার বর নাই, আমি এখন কুমড়ি আছি। কুমড়ি না কুমারী আছি এখন। এইগুলো তোমাকে যে কি বলবো দাসী ভেবে পাচ্ছি না। মা কেমন লাগছে? ভালো লাগছে। আমার ভালোবাসা এগুলো দিয়েছে। কোথায় পেলে? আমার ভালোবাসা দিয়েছে, এটা নাইট টেরেস, নাইট টেরেস। আচ্ছা রাতের বেলা ও হাইটে সকাল হয়ে গেছে, খুলে আচ্ছা, ওগুলো কথা ছাড়া তো তুমি আমার সঙ্গে যাবে তো কোথায়? সরোবরে। সরোবর আবার কি? আমি গড়বড় করতে পারবো না। সেই কথা নয়, নদীতে স্নান করতে। নদী? নদী? হ্যাঁ। কিন্তু মা সকালবেলা ঠান্ডা লাগছে। গরমের দিন আবার ঠান্ডা লাগছে? এটা এখন গরমের দিন, তবে কে জানে মনে পড়ছে না, বাউলিয়ে গেছি। তো আপনি যে যাবেন, হ্যাঁ। আমি কিন্তু যেতে পারবো না। কেন? এই গ্রামে এই মানঞ্চবলির মেয়ে ছেলেগুলা ভালো না। কেন, কি করেছে? সব থেকে খারাপ হলো মন্টুর বেটি। আচ্ছা আমাকে দেখলেই বলবে গেলি ওদের তিন ভাতারি যেছে, তিন ভাতারি। তুমি বলো তো, আমি তিন ভাতারি আছি। আচ্ছা, কি কথা বলবো? হ্যাঁ? কেন বলছি? ওই বুড়িয়াকে জিজ্ঞাসা করো না, বুড়িয়াটাকে। দেখছো? আরে আমার কি তিনটা বিয়া হয়েছে তে? হ্যাঁ? বাপরে, মেলা লইয়া গেল হরিবোল ঠাকুর গোসাই, ধূপের ধোঁয়া। মা দাদা ভালো আছেন তো? চলো তো সরোবরে যাই। না, আর একটা শুনবা না? কি? আর একটা সাঁতালকে বিয়ে করেছিলাম। সাঁতাল এমনি করে হাতে তোকে বিয়া করবই, আমাকে বিয়া করতেই হবে বললাম। তারপরে? যখন গ্রামবাসী গ্রামের বউগুলা বলছে হাঁটে, তুই যে ছোড়া কালুয়াকে বিয়া করলি টে, তোর যে চাংড়া বাংড়া কালো কালো হবে টে। আচ্ছা, সেই লেগে ছেড়ে দিয়েছি মা। ওই লেগে মন্টুর বেটি আমাকে তিন ভাতারি বলছে। ভুল করে নি তো। যাও, কলস করে নিয়ে এসো। ঠিক আছে, চলে যাবো সেই। তুমি জানো দাসী, একাকিনী কোনো নারীকে বাড়িতে ভালো লাগে না। কেন না, তার স্বামী দেবতা যদি তাকে ছেড়ে চলে যায়, মনের দুঃখ স্বামী দেবতা ছাড়া কাউকে বলা যায় না। তাই আচ্ছা, আমার মনের দুঃখ আমি তোমার কাছে প্রকাশ্য করে বলবো। কেন? রানীমা! হ্যালো, আপনার কল। চলো তবে। ভালো মা, খালি মুখে কেমনে খালি মুখে কেমন করে যাবা? আমি দু মুঠা কাঁড়ি নিয়ে আসছি, আমরা মায়ের চাই চিবাতে চিবাতে চলে যাবো। না না, গানেরই ছন্দে, মনের আনন্দে আমরা চলে যাব সেই স্নান করি মার তরে। আমি আর কত রইব একাকিনী, ও প্রাণী দাসী, আর কত কারি রইব একা কি।
আর কত কানে রইব একাকিনী আমি আর কত কানে রইব একাকিনী প্রাণে দাসী আর কত কানে রইব একাকিনী দাসী গান হয়েছে এগুলা কি মা এগুলা কুচড়ি পানা কচু খালি কালো কালো মাথা পচে গেছে তো আরে তে এগুলা হলো এরা মন্টু মন্টু না মা তুমি যাই মনে করো তুমি যাই মনে করো কিন্তু একটি কথা বলছি হ্যাঁ তুমি স্নান সেরে নাও আমি কলসে জল ভরি বাড়ি ফিরবো খসা জানিনি খসা তুমি এনেছো দেখো খালি
সাবান নিয়ে এসো। আবার নিয়েছি। কই দেখি। বাবা, নাম করো সাবান। এটা কেমন সাবান? এটা সাবানের নাম হচ্ছে হাম হাম। হাম হাম। আর যদি মানঞ্চ পল্লী দিয়ে যদি যায় আর কোনো ছড়া যদি নজর দিয়ে দেয় চালিয়া কইরা দিব খাম। আচ্ছা, আর এই যে আমি কালো দেখতে দুদিন মাখলেই ফর্সা হয়ে যাবে, একবারে পাথর মতন ফর্সা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। এই তুমি কালো আছো, এক কাজ করো, ঘষে ঘষে পরিষ্কার হয়ে থামো যাও। মা, খোসা জোগাড় করে নি। এই ছুরি জ্বালা ঠিক আছে মা, পেয়েছি খোসা। স্নান করি নাও। বন্ধু, ও সকা, আয় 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 আয়। ওরিতি তাদের কলস নুরি লইয়া জ্বলব দিতে যা। কলসি তোর এমন ধরে মেঝে ঘষি সোনার বলে। কলসি তুরি এমন ধরব মাঝরে ঘষি সোনার বলে। আরে তুরি লইয়া চলে ঘুম ইতি যাই রীতি তুনির কল তুরি লইয়া চল ঘুমিতে যা। চলো বন্ধু, আমরা চলে যাই বেশি বড় বাড়ি। সকা, হ্যাঁ সখা। ওই সকা, তোকে বলে কে স্বপ্ন দোষ দিলে তো কই? বন্ধু, কি স্বপ্ন দোষ বলেছি আমি? স্বপ্ন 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 দেখেছি আমি। তো কই স্বপ্ন? আরে যাবো তারপরে তো দেখতে পাবে। ওই যে দেখ, ওই যে স্নান করছে ওই। দেখো দেখো, এই নদীর ঘাটে যেন অনেকগুলো মেয়ে স্নান করছে, তাই না? হুম। মনে হয় যেন দাসী, তুমি কিছু শুনতে পেলে? তারা হয়তো আমার জন্য এসেছে। তুমি ওই, কেমন করে চিনবো? ওই। আমার মন বলছে পাগলের দল ঘুরছে। কোথাও তো দুজন পাগল আছে। চলো সখা, তাদেরকে আমরা কিছু বলি, কেমন? কি বলবে? না হলে তো আমাদের। ওদেরকে বলবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল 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 বল। বেশ। জল ভর সুন্দরী ও কন্যা জলে না যাও ঢেউ, হাসি মুখে কও কথা, আমার সঙ্গে নাই মোরকে। আমি যে আছি। সত্যি, হাসি মুখে কও কথা, সঙ্গে নাই মোরকে। জুল ভরিতে এলাম তোমার দিকে সরমারে। তোমার সাথে কথা হইতে প্রাণে ব্যথা লাগে। আমার সঙ্গে তোমার সাথে কথা হইতে প্রাণে ব্যথা লাগে। নয়। জানো কি বললি তো? কেন তোমার সঙ্গে কথা বলতে প্রাণে ব্যথা লাগে? প্রাণী দেখা লাগে তোমার? সত্যি তোমাকে দিকে হাসি পাচ্ছে। কেন জানো? কেন? তুমি শিশু সন্তান, রানীমা এখনো তোমার নাক থেকে দুধের গন্ধ। শুনান না, খালি নাকের গন্ধ আর মুখের গন্ধ। বন্ধুর সঙ্গে শুনতে পেলে কি বলো আমায়? এটা আমার পছন্দ হয়েছে, বিহাতে দাও। কি করছো? সখা, হ্যাঁ, পালিয়ে যাও।
মেয়েটাকে ভাবছিলাম এইটাকে তো মেলারি সোনাটা না করে আছে। যাও আরে না জল তো। ভরিতে আইলে কোনা এই না সাজম পারে ছবি দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া এ মালিঙ্গর পাইব আমি তোমার কাছে ছোট মুখী বড় কথা না বলো গোমরি লজ্জা শরমে আছি ইমা নাই গো তোমার লজ্জা শরমে আছি ইমা নাই গো তোমার ছোট সদরি আমার কাছে এসো। এসো। শোনো তোমায় দেখে হাসি পাচ্ছে আমার বাড়ি থেকে হাসি পাচ্ছে তোমায় কেন জানো কেন কেন সত্যি আমি কিছু বুঝতে পারছি না। কেন হাসি পাচ্ছে জানো বলো তো তোমাকে দেখে মনে হয় এখনো তুমি তোমার মায়ের দুধ পান করছো তাই বুঝি তো কি বলি জানো কি বলো তুমি মায়ের সন্তান বন্ধু মায়ের যাও দুধ পান করে আসো মায়ের আমি দুধ পান করে আসবো মায়ের কাছে। এখন দুধ খাবার বয়স দুধ খেয়ে এসো যাও ছোট সুন্দরী কি হলো বে আমায় কি বলে জানো বন্ধু তোকে ভয় দেখাচ্ছে ভয় দেখাচ্ছে বন্ধু তুই যেমন সে কর তোর জন্য 4 বিঘা জমি বেচে দেবো তুই বেশ বন্ধু এই না আমার তুমি বন্ধু আর যেমন সে কর তবে আবার কোথায় তোমার ঘর তোমার কোথায় তোমার বাড়ি কি নাম তোমার মাতা পিতা কি নাম তোমার কি নাম তোমার মাতা পিতা কি নাম তোমার বন্ধু শুনতে পেলে তুমি কি বললো সবার কাছে চম্পক নগরে পিতা চন্দ্রপতি হর তাহার পুত্র লক্ষ্মী গজ বলি রে তোমারে তাহার পুত্র লক্ষ্মী গজ বলি রে তোমারে এসো দাঁড়াও সুন্দরী তুমি অবাক হবে তুমি আজ আমায় চিনতে পারো না সত্যি আমি পাগল হয়ে যাব কি যে করছি কিছু ভেবে পাচ্ছি না তুমি আমার সম্পর্কে কি হও জানো তোমার সম্পর্কে হ্যাঁ তবে তুমি আমি চিনতে পেরেছ অবশ্যই চিনতে পেরেছি সত্যি তুমি না চিনেও আমি তোমাকে চিনি আচ্ছা বলো দেখি আমি তোমার কি আমি হয়? তোমার সম্পর্কে হ্যাঁ মামি মাহুই ভাবতে থাকো চুপ করো হ্যাঁ মামি মা এই কথাই সত্যই না না আমি বিশ্বাস করি না ওই মামিটা আমি চিনি না আরো বুঝি না তুমি শুধু আমার অন্তরঙ্গা সুন্দরী আমি এসেছি তোমার কাছে একমাত্র প্রেম আনিকা লাভার চুপ করো। হ্যাঁ তুমি যদি আমার ভাগ্যে না হতে কি করতাম জানো ঠাস করে একটি চোট দিতাম সত্যি হ্যাঁ তুমি আমায় চড় মারতে তবে শোনো সুন্দরী আজ আমি তোমার মনে মনে ওকে ভালোবেসে ফেলেছি যতক্ষণ না তোমার কাছে আমি প্রেম আলিঙ্গন পাই তোমার পথের গানও আমি চালিয়ে থাকবো চুপ করো হ্যাঁ তোমার অঙ্গে হতে পারি দেখতে তুমি রাজপুত্র কিন্তু তোমার রক্ত কিসে জানো তোমার রক্ত আছে চন্ডালের বেশ যদি আমি চণ্ডাল হয় হয়তো তুমি জানো না এই চণ্ডাল কি করতে পারে কি এই চণ্ডাল কি করতে পারে তুমি শুনবে কি তোমায় আমি চণ্ডালের উপরে দেখেছো কি করতে পারি তোমায় কি একটিবার তো কাছে এসে দেখো ছি! এসো তোমার দিকে তাকিয়ে মনে হয় তুমি সত্যি পাগল হয়ে গেছো হ্যাঁ আমি পাগল হয়েছি একমাত্র তোমার জন্য তোমার থেকে ভালো একটি পাগলা কুকুর কি বলে তুমি আজ তুমি আমি পাগলা কুকুর বললে তবে তুমি জানো না একে পাগলা কুকুর প্রথম যে কাগজ হলে কিভাবে তার শরীরখানা বিচ্ছিন্ন করে দেয় হ্যাঁ এসো তুমি একটিবার অষ্টমরন্ধে টান নিচ্ছে সুন্দরী তোমার নাম মর বংশী এতই গুণ ধরে বংশী বেদনা পায় বংশী শিক্ষা উচিত হয় না শিখিলে
শিক্ষা বলে করে ততরূপ সুন্দরী। এই ঘাটে এসেছি আমি প্রেমালিকে লাভার জন্য। যতক্ষণ না পাবো আমি তোমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে থাকবো। ওই একবার হেসে হেসে ওই আমার পাশে বসে আমার মিটাও বাসনা, হ্যাঁ মিটাও বাসনা। ওই একবার হেসে হেসে পাশে বসে মিটাও বাসনা। এসো। এসো সুন্দরী, তুমি শুধু আমার পক্ষে একবার শীতল করে দাও। দূরে হয়ে যা ওরে ভাই আছিস না। কি বলে তুমি? সুন্দরী, আর তোমার দেখা হয়েছে পাগল এই না ঘাটের পাড়ে। পাগল হয়ে যাই। আর তোর দিকে রূপ তুমি নিয়েছ ছড়া। ছেড়ে দাও, ছেড়ে দাও তুমি আমার পথ। তোমায় ছেড়ে দেবো? যাও দেখি, যাও কোনো পথ দিয়ে তুমি যাও। তুমি কি জানো? ও রাস্তা চিরে দিরে ননদীর বালা কি বলে দেবী? ননদির মালা? দিলাম হরে উঠি রে। না না, যত বেলা হইলে আমি রয়েছি তোমার জন্য। এই ঘাটে যাবি। এসো একবার আমার বক্ষ মারি। আরে শোনো শোনো ওরে ভাবি বচন আমার। বলো বলো তোমার বচন কি রয়েছে? আমি দিত মামি মা মামি মা? বলিয়া জানা। নয়তো তুমি আমার মামি মা। ওই মামির নামে আমি চিনি না তোমার। আরে হস্তি ধরি পাই পড়ি বিনতিয়া। তাই বুঝি? দিল নবারো নাবলো। শোনো! সীতাকে হরণ করেছিল সেই লঙ্কা রাবণ। তার পাবে কি হয়েছিল জানো? কি হয়েছিল? স্বয়ং পবন পুত্র হনুমান তার স্বর্ণ লঙ্কা পুড়িয়ে ভস্ম করে দিয়েছিল। তাই বুঝি? তেমন করে ওরে ভাবি তুমি ভস্ম হবে। দেখি তোমার বাড়িতে আমি খরচ হয়েছি না। এইভাবে না বন এলো সীতাকে হরণ করি। আমি অসুন্দরী আইলাম আমি তোমায় হরণ করিতে। জীবনী মাঠে সারি এই না ঘাটের পাড়ে। আওলা বোমা হারো কেশো এই না ঘাটের পাড়ে। ভাঙ্গিব হাতের কঙ্গন এই না ঘাটের পাড়ে। তুমি যদি আমার তুমি
আমায় বলেছিলে আমি একে পাগলা কুকুর হয়ে গেছি, তাই না? কি বলবো আর বলবো? হ্যাঁ, কি বলবো? তবে দেখো এই পাগলা কুকুর কি করতে পারি। কিছু বলারই না। এসো এসো সুন্দরী, তুমি আমার কাছে একটিবার এসে প্রাণ খানা কিছু তুমি যদি জড়িয়ে আমার দাও। ভাগ্নে না হতে কি করতাম জানো? কি করতে? তোমার মুখে আমি থুতু ফেলে দিতাম। চুপ করো, এত বড় স্পর্ধা তোমার, তুমি আবার মুখে থুতু ফেলে দিলে। হ্যাঁ, বেশ, তুমি তবে কি দেখি। জানো তুমি একটা শুয়োর। আমি শুয়োর? হ্যাঁ। তবে যখন আমি শুয়োর হই তবে শুনে রাখো, কি? আরে ভাঙ্গি বাত কাকে কালো এই না ঘাটের পারে। সুন্দরী, এসো এসো, দিয়ে দাও কলস। দেবে না তোমার কলস? দেবে না? এসো এসো। দেখলে তোমার কলসকে আমি ভেঙে চুরমার করেছি, আর রয়েছে তুমি বাকি। এসো আমায় মন খানার সুন্দর করো, এসো সুন্দরী। সুন্দরী, যাও আমার প্রেম আলিগণ, আজ তোমায় আমি এই ঘাটের পরে নেব আমি প্রেম আলিগণ। দাঁড়া দাঁড়া দাঁড়া, বল